হ্যাঁ, ভু ভু করো। তুমি এখন কোথায়? তুমি ধানের খেতে আসছো? এই ধানের ক্ষেত। তোমার ধানের ক্ষেত ভালো লাগে? ওই তোমার সাইকেল। বাবা, এই যে তুমি ফুল নিবা না এটা? এগুলো হচ্ছে তিল গাছ, জানো? অনেক সুন্দর তিল গাছ। হ্যাঁ, নাও। বেশি করে দাও। না, আনতে দেবে না, মানুষ বকা দিবে। চলো। এটা কাদের জন্য জানি আমরা। চলো। মনে হয়, হতে পারে। এটা ধরো তুমি, আবার এটা নিয়ে আবার পড়ে যাও। আসতে যাও তুমি, যে এটা ধরো, বাঁশটা ধরো। তুমি যেতে পারবা? চিন্তা করো, আমার ছেলে কেমন। তুমি তো যেতে পারো তুমি। বাপরে, তাকাও একটু, তাকাও। আসতেই পূর্বা কিন্তু। আমার ধরো। হ্যাঁ, হ্যাঁ। এবার ওঠো।